কিরেমা আব্বা তুই আগে এ বইরছস হ্যাঁ আব্বা কারণ তোমার লগে যাওয়া লাগবে রে হ্যাঁ বুঝতে পারছি আমার সাথে যাওয়ার লাগে আগে এ বইরছস আচ্ছা যাই দেরি হয়ে যাইতেছে তাহলে চল যাই আচ্ছা আহো আচ্ছা ঠিক আছে আইমা ওঠ भाई दुनिया असुविधा আপনি অনেক ভালো মানুষ ম্যাডাম আচ্ছা একটা কথা বলি জি বলেন আপনি স্কুলে পড়ে না হ্যাঁ পড়ে কিন্তু সময় পায় না সব সময় আমার সাথে থাকতে হয় যে এই তো এসে বসছি এই তো আমাদের বাড়ি আচ্ছা আইবা নাম আপনার নাম তো দে मेरा ও খুব মিশুক ও থাক না সারা দিন আমার কাছে সেটা তো ঠিক আছে কিন্তু আপনার বাড়ির মানুষজন হেলে কি মাইনা নিব তারা যদি উল্টা পাল্টা কথা কয় একটা রিকশাওয়ালার মাইয়া আপনার বাড়িতে রাখবেন না না আফা এইটা হইব না আমি ওরে নিয়ে যাই না আপনি ওইসব নিয়ে ভাইবেন না আমার বাড়ির মানুষজন কিছুই বলবো না আমি নিয়ে যাই আপনার মেয়েরে আয়েশা নিয়ে যায় না আপনি বিকাল বেলায় না না তারপরে ভাই আর না কইরেন না প্লিজ नाम খুব সুন্দর নাম তো ঠিক আছে শুভা আসো আমরা বাড়িতে যাই আচ্ছা আসো আপা তা তুই আয় বল আচ্ছা মা দুষ্টুমি করিস না কিন্তু আচ্ছা আসো যাই আপা খুব ভালো আমার মাইয়া মনে ভালোই থাকব হাসি খুশিতে থাকব যাই রিকশা চালাই যাই मेरा कौन बाहर एखो आसार नाम नाई एक क्ष करो इटू आगे जाए देह तो देखी
আচ্ছা ঠিক আছে বাবা ওই তো ওইটাই বসে খেতে হবে না তোমার আইসা বসে আছে সঙ্গে এটা আবার কে মা হসহায় একটা মেয়ে তার মা নাই মারা গেছে বাবা রিকশা চালায় ওরে কাঁধে নিয়া নিয়া ওদের রিকশায় আমি আসছি ওর বাবারে বললাম ওরে আমার কাছে দিয়া যাইতে ওর বাবা বিকালবেলা এসে নিয়ে যাইব ওরে সারা দিন আমার কাছে থাকবো আমি না কোনো দুষ্টুমি ফাইসলামি করব না আমি খুব ভালো মেয়ে নিজে কো ঝামেলায় বাসি না আবার আরেকজন জনজাত নিয়ে আইলো ঠিক আছে মা আজকে আনছো শান্তুসি আর কিন্তু আনিস না আচ্ছা আমি চা খাবার যাই শোভা আসো মা ঘরে আসো তোমারে ঘরে নিয়ে ভাত খাওয়াই দিব আমি আসো এ তো দেখি গোদের পর বিষ পোড়া এসব আর ভালো লাগে না দেখি শোভা আমার চুলগুলো আশ্রয় দে চুলগুলো কি করছো আলা চলা কইরা খালি দুষ্টুমি মুনি তোরে না কইছি এই মেয়ে নিয়ে এত ফালাফালি করবি না মা তুমি সব সময় রাগারাগি করো কিসের জন্য কত ছোট পোলা পান কিছুই বোঝে না ওর মা নাই মাটাও মারা গেছে আমি সব শুনতে চাই না আচ্ছা তোর তো বিয়ে দেওয়া লাগবে তাই না তুমি যদি এই মেয়ে ফালাফালি করস সমাজে আমি মুখ দেখাম কেমনে দুদিন পর তো তোর দুর্নাম হইব এই মেয়ের সাথে মিশলে আমার সমাজে মুখ দেখাইতে পারবা নাকি এটা কেমন কথা বলতাছো তুমি আমি এত কিছু জানি না ওরে দেখে আমার মায়া হয় ওরে আমি প্রতিদিন এখানে আইনা রাখবো ও আমার কাছেই থাকবো না থাকবো না কালকেই ভালো মানুষ মত ওর যেখান দিয়ে নিয়ে আসাস সেখানে রাখতে আসবি আজকের পরে জানি এই মেয়ের চেহারা এই বাড়িতে আমি না দেখি এই আমার শেষ কথা বলে দিলাম আপনার অনেক কথা শোনা লাগে তাই না আন্টি আপনার খুব কষ্ট হয় তাই না আচ্ছা ঠিক আছে আপনার যদি কষ্ট হয় তাহলে আমি বাড়ি থেকে চলে যাব আমার কোনো অসুবিধা নাই দূর পাগলি মেয়ে আমার কষ্ট হইব কে আর তুমি যাও না তুমি প্রতিদিনই আমার কাছে আসবা তুমি মার কথায় মন খারাপ করো না আমার মা একটু বেশি কথা বলে আসো তোমার চুলগুলা বাইন্ধা দেই সুন্দর করে হ্যাঁ আমার ছোট বোন হ্যাঁ মনে মনের কথা কইতে আছে হ্যাঁ কে ভাই আপনার ছোট বোন হ্যাঁ উনি অনেক ভালো মানুষ এই যে বাড়া ওই যে রাস্তার মধ্যে যে কইলাম আমার মাইয়া এই ভাই তো উনার রাহে সারা দিন তাই হ্যাঁ তা তো জানতাম না আচ্ছা ঠিক আছে এই আসো আচ্ছা ঠিক আছে চলো ভালো হইলো তাহলে আমার মেয়ের নিয়ে যাই আর তো রিকশা চালাবো না বিকাল হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আসে নিয়ে যান আচ্ছা ঠিক আছে ঘরে আসেন চা খাইয়ে যান আপনি আইসা নিয়ে তো চলে যান কিছুই খাইতে চান না উনি ঠিকই কইছে আসেন ঘরে আসেন চা খাই যান না না ভাইজান আমি সামান্য রিক্সাওয়ালা মানুষ আমি আপনার করে ঘরে যাবো না তাছাড়া আপনার বোন আমার যে উপকার করছে হের আমি কোনোদিনই শোধ করতে পারব না মনে তো ভালোই করছে কি সুন্দর কি কিউট একটা মেয়ে আজকে আমার কোনো কথাই শুনবো না আপনার চা খাইয়ে যাইতেই হইব ভাইয়া তুমি ভাবির ঘরে যাও আমি ওনার নিয়ে আসতেছি আচ্ছা ঠিক আছে এই আসো কি হইলো দাঁড়িয়ে থাকবেন আসেন না না ঘরে যাবো না আপনি আমার মায়া ডারে সারাদিন রাখেন এই রে আমার কাছে মেলা কিছু আসলে আমি না আপনার মেয়ের মায়াই পড়ে গেছি ওরে সারা এক মুহূর্ত আমার ভাল লাগে না ওরে নিয়ে আইসেন প্রতিদিন আমার কাছেই থাকবো আচ্ছা আপা তাহলে আমি যাই ঠিক আছে শুনেন বলেন না আসলে কালকে সকাল সকাল সুবারে নিয়ে আইসেন সুবারে স্যার আমার ভাল লাগে না তো থাকতে তাই আর আরেকটা কথা জি কালকে আমি নিজের হাতে আপনার জন্য রান্না করব না মানে সুবার জন্য নিজের হাতে রান্না করব তো সুবারে নিয়ে আপনিও খাইয়ে যান কালকে
আচ্ছা ঠিক আছে সুবারে খাওন এরই যথেষ্ট আমার খাইতে হইব না আমি তাহলে যাই আপা আরে আপনি শুধু শুধু আমার আপা ডাকেন আমি আপনার আগেও বলছি যে আমি আপনার চেয়ে বয়সে ছোট আমার নাম ধরে ডাকবেন আমার নাম মুন্নি মুন্নি বলে ডাকবেন আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করব যাই তাহলে আচ্ছা সালমা আসার কথা তাই বুঝি এখানে দাঁড়াছিলা ওই যে শোভা শোভার আসার কথা শোভার আসার কথা নাকি অন্য কেউ ভাবি তুমি ঠিকই ধরছ তার মানে তুই কি শোভার ব্যাপারে পছন্দ করস ভাবি আমি না শোভার ব্যাপারে মনে মনে ভালোবেসে ফেলাইছি তার আমি বিয়ে করবার চাই আর তাছাড়া শোভার প্রতি আমার অনেক মায়া বসে গেছে মেয়েটা অনেক ভালো অসহায় শোভার ছাড়া তো আমার এক মুহূর্ত ভাল লাগে না আসলে ওর তো মা নাই মা মারা গেছে আমি যদি ওর বাবারে বিয়ে করি ও তো একটা মা পাইব মায়ের আদর ভালোবাসা পাইব ওর জীবনে আর কোনো কষ্ট দুঃখ থাকবো না কিন্তু মুনি সব বুঝলাম আমি রাজি তোর ভাইও রাজি হইব কিন্তু মা বাবাকে এটা মাইনা নিব মা বাবা তুই পুরো কোনো সময় মাইনা নিব না আমার মনে হয় কাজটা তুই ভুল করতেছ ভাবি যেভাবেই হোক তুমি আর ভাইয়া মিল্লা আব্বা আম্মারে রাজি করাও সুবার বাবারে ছাড়া আমি আর কেউ রে বিয়া করবো না মুন্নি বৌমা ওদিকে কি এদিকে আয় না মা কিছু না চল চল তুমি আমার কাছে মিথ্যা কথা বলতেছো না মানে কই মা মিথ্যা কথা না আবার বলো মা কইছে কি মুন্নি না শোভার ব্যাপারে ভালোবাসে কি মুন্নি তোমার পছন্দ এত নিচে নামছে ছি মুন্নি ছি মা আমি কই কি আপনি মাথা ঠান্ডা করেন রাগারাগি করেন না আসলে কি ছেলেটা কিন্তু অনেক ভালো আর রোজগার করে রিস্কা ছাড়া নাতে কি হয়েছে ও তো মানুষ আর শোভা কিন্তু ওর করে সুখেই থাকবো আপনি একটু ভাই ভাই দেখেন না বৌমা আমাকে জ্ঞান দিতে আইসো না আমি যথেষ্ট বুঝি কে ভালো কে মন্দ আমার মেয়েকে কোন জায়গায় বিয়ে দিতে হবে সেটা আমি ছাড়া ভালো কেউ বুঝে না মা শোভার প্রতি আমার অনেক মায়া হয় মেয়েটা অনেক অসহায় ছোট থেকে মায়ের আদর ভালোবাসা পায় নাই আমি যদি ওই বাড়িতে শোভার মা হইয়া যাই শোভা অনেক ভালো থাকবো সুখে থাকবো তুমি আর না করো না মা তুমি যেভাবেই হোক বাবারে রাজি করাও হ মা আপনি রাজি হয়ে যান আসলে ছেলেটা অনেক ভালো শোভার তো মা নাই মুন্নি যদি আর মা হইয়া যায় শোভারও ভালো হইব আর মুন্নিও সুখে থাকবো আপনি রাজি হয়ে যান মা অসম্ভব কখনো না যেটা আমি মানিয়ে নিতে পারি নাই সেটা তোর বাবাকে বলবো মানিয়ে নিতে কখনো না এই বিয়ে আমি কোনোদিন হয়তো দিব না কথাটা মনে রাখিস মা আপনি শুধু শুধু রাগারাগি করতেছেন একটু বলে চেষ্টা করেন আন্টি শুভা আন্টি এই তোমার আমি ভালোই ভালোই বলতেছি দ্বিতীয়বার যদি তোমাকে আমার বাড়ির সীমানায় দেখি না তো তোমার খবর আছে তুমি কি পাইছো হ্যাঁ আমার মেয়েকে ভুলাই ভালাইয়া জাদুটনা করে তোমার ঘাড়ে চাপাচ্ছ কখন আমি হইতে দিব না আর মনে রাখো এই মেয়ে যেন আমার বাড়িতে না ঢুকে নিয়ে যাও না না খালাম্মা এই সব আপনি কি কইতেছেন আমি তো সামান্য রিক্সাওয়ালা আমার এত বড় সাহস কই যে আপনার মায়ের আমি জাদুটনা করুক আসলে ভুলটা আমারই আসিল গরিবের মাইয়া আপনি গোবারির মতো এরকম একটা বাড়িতে রাখা গেছিলাম আমাকে মাফ করে দিন আমরা চলে যাই দাঁড়া একা যাবেন কে
मेला कथा सुनसम कर माफ कर दिए मुन्नी भलो एक मुन्नी दाओ ठीक है सुखी ना कि बोलो बाबा तुले दिले बाबा